আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওতে যে ফুলটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে প্যান্সি। ফুলটা দেখতে পুরোই প্রজাপতির মতো, মনে হচ্ছে কোনো প্রজাপতি আমার বাগানে এসে বসেছে। ফুলটার কালারটাও কিন্তু খুব সুন্দর। এইটা সাধারণত একটা শীতকালীন ফুল, যেটাতে যত্ন করলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। এই ফুলটা সাধারণত ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত ফুটে থাকে। ফুলটার যত্ন বলতে সপ্তাহে একবার খোল ভিজানো পানি দিতে হবে, যেটাকে বলে গাছের হরলিক্স, আর মাসে একবার কম্পোস্ট সার এবং ডিএপি দিতে হবে। এই ফুলটা বিভিন্ন কালার ভ্যারিয়েন্টের হয়ে, আমার কাছে এই কালারটা বেস্ট লেগেছে, তাই আমি আমার বাগানে অ্যাড করি প্যান্সি ফুলটা।